তো সিনেমা প্রেমী কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো নতুন একটা সিনেমা দেখছি, পুরো মনে করছে মাখন টাইপের। এটা সিনেমার নাম হচ্ছে রাইফেল ক্লাব। ওকে, তো এই রাইফেল ক্লাব এই সিনেমাটা দেখার সব থেকে বেশি আগ্রহ হচ্ছে অনুরাগ কাশ্যপ। এই অনুরাগ কাশ্যপের কিছুদিন আগে যে একটা মুভি রিলিজ হয়েছিল মহারাজা নামে, যেখানে যেটা আর কি তামিল ইন্ডাস্ট্রি থেকে নির্মাণ হয়েছিল। আর ওখানে তামিল ইন্ডাস্ট্রি থেকে বিজয় তেলাপাতির সাথে এই অনুরাগ কাশ্যপ ছিল। তো এই অনুরাগ কাশ্যপ মনে করছে ভালো মানের একজন ডিরেক্টর। এর আগে উনি ভালো মানের ওয়েব সিরিজ বলেন, সিনেমা বলেন, অনেক ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন নির্মাণ করে। ওকে, তো বর্তমান তিনি অভিনয় করতেছেন। ওকে, মানে অন্য অন্য ডিরেক্টররা তাকে কাস্ট করতেছে অভিনয়ের জন্য, আর সে অভিনয় করতেছেন অন্য কারোর কথায় যে এভাবে এভাবে করতে হবে। ওকে, তো সে কি করবে দেখা যাক। তো এই যে এর আগে আমরা দেখেছিলাম মহারাজা সিনেমা, মানে পুরো এর যে ক্লাইম্যাক্সটা আছে এখনো আমার মাথা থেকে বাইরে হয়নি রে ভাই। পুরো অন্য লেভেলের একটা সিনেমা ছিল, যেটা বলে বোঝানোর মতো না। ঠিক ওইটা তো মনে করো যে এখনো মাথা থেকে আউট হয় না এই ক্লাইম্যাক্সটা। আর অনুরাগ কাশ্যপের যে অ্যাক্টিং লেভেল, আরে বাবা রে, এখনো মনে পড়ে। তো ওটা যেতে না যেতে আরও একটা নতুনভাবে আয়া পড়েছে, নতুন একটা নতুন রূপে, নতুন অন্যভাবে আর কি, ডিফারেন্টভাবে আয়া পড়েছে। ওকে, এটা তো মনে করো যে আরও লেভেলের খেলা দেখাই দিয়েছে। তো এই সিনেমার রাইফেল ক্লাবের যে নামটা রাখা হয়েছে কি কারণে, এখানে একটা ক্লাব আছে। তো এই ক্লাবে মনে করেন যে রাইফেল রাখে, মনে করেন যে অনেকগুলো ব্রিটিশের যে রাইফেল ছিল, বন্দুক পিস্তল যে ছিল, তারা তো মনে করেন যে ইন্ডিয়া বা হচ্ছে বাংলা শাসন যখন করতেছিল ইন্ডিয়া ভারত, হ্যাঁ, তখন তাদের রাইফেল বন্দুক পিস্তল এগুলো ছিল। তো যখন তারা চলে যায় তখন বেশ কিছু এরকম অস্ত্রপাতি রেখা চলে যায়। তো ওইখানে মনে করেন যে অস্ত্রপাতির আন্ডার ওগুলো মেরামতের দায়িত্ব বা হচ্ছে ওগুলোকে পরিচর্যা সহ বেশ কিছু লোক মিলে একটা সদস্য বা একটা ক্লাব, একটা সংগঠন, একটা সংস্থা, একটা ফাউন্ডেশন, একটা ট্রাস্ট, আপনারা যাই বলেন, গঠন করে। তো এইটার নাম দেওয়া হয় রাইফেল ক্লাব। ওকে, ওই ক্লাবে মনে করেন যে সদস্যগুলো আছে রাইফেল ক্লাব, পুরো মনে করেন যে রাইফেল বিষয়ে একদম দক্ষ, একদম ফাস্ট ঠুস করে গুলি করে একদম ফুটুস করে মেরে ফেলাই একদম, বুঝছেন? মানে একদম এরা এক্সপার্ট হয়ে গেছে। ওকে, কোনটার পিস্তলে কত বুলেট কোন জায়গায় থেকে কেমনে মারা লাগে, আমটা মেটা সেটা কুচি একটা ব্যাগ আছে, এটা এভরিথিং ইজ ভালোভাবে জানে। তো এখানে একটা ছেলে আর একটা মেয়ে এসে আর কি ওখানে আশ্রয় নেয়। ওখানে তার হচ্ছে হিরো যে রয়েছে, সিনেমার হিরো অভিনয় করে থাকে, নায়ক একজন। তো ও মনে করেন যে এখন ইয়াতে ঢুকবে, আই মিন ভাইলেন্স, ব্রুটালিটি, অ্যাকশন, যে মনে করেন যে এর আগে তো রোমান্টিক সিনেমা করতে হয়, তো এই এক জিনিসটা বেশি দিন অডিয়েন্স পছন্দ করে না, সে আর কি এগুলো আর কি পরিচর্যা করতেছে। তো ওই রাইফেল ক্লাবের সে সদস্য হয়, ওই রাইফেল সম্পর্কে জানছে, ভাইলেন্স, ব্রুটালিটি, মারামারি, কাটাকাটি, অ্যাকশন, এই বিষয়বস্তুগুলো আর কি অভিজ্ঞতা অর্জন করার জন্য ঠিক ওই দিনে ওখানে মনে করেন যে তার ভাই বা তার বন্ধু একটা মেয়েকে নিয়ে আসে। আর ওই যে তার যে ভাই আর ওই মেয়েটা ওখানে মনে করো অনুরাগ কাশ্যপের ছেলেকে মাইরা আইছে। অনুরাগ কাশ্যপের ছেলে তারা সেলিব্রেট করতেছে। তো অনুরাগ কাশ্যপ তার বড় ছেলের পাশে রয়েছে, ছোট ছেলেকে ফারারি গিফট করে, গাড়ি বাড়ি গিফট করে। তারা সাইডে কথাবার্তা বলতে যায়। এইখানে মনে করেন তার ছোট ছেলে ওই মেয়েটা ওরা আমাকে বিনোদন দিতে আসে, বাল্লে বাল্লে নাচতে আসছিল ওখানে সেলিব্রেট করার জন্য। ওকে, তো সে মেয়েটাকে ইপটিজিং করা আর কি বলা হয় যেটাকে করে। তো ওর যে হিরো রয়েছে ওখানে, হিরো বলতে হচ্ছে ওর যে বয়ফ্রেন্ড, এক লাঠি মেরে একদম ছাদ থেকে ফালাই দেয়, জানলা দিয়ে পড়ে যায়, নিচে পড়ে আর কি হাসপাতালে নিয়ে যায়। সে আর কি মরে যায় কি না এটা আপনাকে জানতে হবে সিনেমাটা দেখে। তো আমি আর বেশি কিছু বলবো না। ওকে, তো এখানে যে এই যে তারপর মনে করে যে তার অনুরাগ কাশ্যপ তো মনে করেন যে তার বড় ছেলের পাঠাই দিচ্ছে, যা ওরে ফারাইলা একদম, মনে করেন যে পরে বড় ছেলে চলে আয়, বড় ছেলে আয় মনে করেন যে অন্য লেভেলে চলে, ঠিক আছে। আর এদিকে অনুরাগ কাশ্যপ তার ছোট ছেলের সাথে মেডিকেলেরও রয়েছে। তো বড় ছেলে যখন রাইফেল ক্লাবে আসে তখন তো তারা সিম্পলি মনে করে কাঠ বাট খেলতেছে। তো ওখান থেকেই মনে করে সুস্থ স্বাভাবিক অবস্থায় ঠুস করে মারা শুরু করে। তারা মনে করে 2 4 5 জন পড়ে যায়। এরপর মনে করেন যে অনুরাগ কাশ্যপ আসে, পেয়ান পুন খুইলারে ভাই একবারে আন্ডারে বইরা এই জায়গায় প্রথমে আমি বাবা আরে বাবা আমি ভাবছিলাম কিরে ভাই, একটু কিছুই পড়ে না, আমি ভাবলাম সবগুলো খুলে লাগবে না কিরে। মানে কি বলবো, এটা মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে নির্মিত হয়েছে এই সিনেমাটা। যেখানে আর কি ফায়াদ ফাসিল বলেন, দুলকার সালমান, এরপরে মোহনলালের কিছু সময় আগে আর একটা সিনেমা রিলিজ হয়েছে বারুজ। বারুজ বারুজ গেম, গেম অফ দ্য কি নামটা একটু এগিয়ে এগিয়ে যাচ্ছে, বারুজ গার্ডিয়ান অফ দ্য গেমস, থেসুরুস, এরকম একটা নাম দেখলাম টেজার ট্রেলারে, এখনো সিনেমাটা দেখিনি, পরে যে দেখবো। ওকে, তো এটা আগে কথা বলে নেই ওনার রাইফেল ক্লাবে। তো এখানে সৌনবানার মধ্যে গেলে কালার গ্রেডিং বা সিনেমাটোগ্রাফি ছিল খুব ভালো মাপে, মনে করেন যে যেভাবে তারা প্রেজেন্ট করছে সুন্দর লাগতেছে। এখানে মনে করেন যে কীরকম একটা ইংলিশ ইংলিশ ভাব পাচ্ছে, ব্রিটিশ, মনে করেন যে ব্রিটিশ সিনেমাগুলো যে আছে না, ওয়েস্টার্ন যে সিনেমাগুলো রয়েছে, ওরকম ওরকম একটা ফিল, তাদের পোশাক আশাক, তাদের যে বিষয়বস্তুগুলো রয়েছে ওরকমটা ওরকমটা মনে হয়েছে। আর এখানে কিন্তু অনুরাগ কাশ্যপ বলে যে ওনাদের বিপরীত দলে যে ইয়া রয়েছে, ক্যাপ্টেন রয়েছে,
ক্যাপ্টেন রাভেন आर्यन ना কি জানি, তো ওকে দেখে, तो वेस्टर्न वेस्टर्न रिलेटेड तुम्हें जानते हैं, कहा क्या, ওয়ান বাই ওয়ান, ওকে। তো ওয়ান বাই ওয়ান করতে যাই, দেখে এ একাই অনুরাগ কাশ্যপ একাই, আর এদিকে সবগুলো একদিকে, ওরে বাবা রে বাবা। অনুরাগ কাশ্যপের যেখানে যে লুকটা, তার যে ভুড়ি ফুলে ঠকতলা ভুড়ি, বাবা রে বাবা। এর আগে আমরা সিনেমা দেখছিলাম ভিজার তেলেপাতির, বিক্রম সিনেমা ভিজার তেলেপাতির, যে মনে করুন যে সিনেমাটার মধ্যে যে দেখাইছিল তার যে বডিটা অন্য লেভেলে লাগছিল, মনে করুন যে ওইখানে দেখে একটা কিরকম একটা লাগছিল বলেন ভাই। মানে কি বলবো, আমরা সিনেমার ক্ষেত্রে আর কি দেখি যে নায়কের সিক্স প্যাক মাসল ফসল, কিন্তু এখানে যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু আমরা বিনোদন পাচ্ছি, ওরে ভাই মা বারে বাবা। থলতলা ভুড়ি তো কি হয়েছে একদম, এতটা ফালাই দেবো একদম, কি ওরকম এইভাবে ভাই এভাবে না এখানে লাগছিলাম অনুরাগ কাশ্যপকে, পুরো অন্য লেভেলের রে বাবা। আমি চাই এরকম ভাবেই তাকে প্রেজেন্ট করা হোক, আমাদেরকে এভাবেই এন্টারটেন করে আসুক অনুরাগ কাশ্যপ। ডিরেকশন দিয়ে এতদিন এসেছেন, এখন অভিনেতা হিসেবে ফাটাই দিতেছে, ফাটাই দিক, এরকম আশাবাদী আমরা। তো আমি আর বেশি কিছু বলবো না, সিনেমাটা ভাই অন্য লেভেলে ছিল, ভালো লেভেলে ছিল। আমি যতই বলি না এখান, যতই বলি না এখান, কোনো অ্যাঙ্গেলে শেষ করা যাবে না এগুলো কথা বলে। এর যে অ্যাকশন বলেন, এই যে তাদের যে মনে করেন যে একটা যে এখানে গান রয়েছে, গানের সাথে একটা গানের সাথেই মনে করেন যে একটা রোমান্টিক সিকোয়েন্স দেখাচ্ছে, একজন ছেলে মেয়ে তাদের প্রেম প্রীতি দেখাচ্ছে, এদিকে তা ওখানে মনে করেন যে ফ্যামিলিগণ যারা রয়েছে, মনে করেন যে বিয়ে বাড়িতে মনে করেন যে বউ আর যে স্বামী যে মনে করেন বাসর করতে আছে, রোমান্টিক সিকুয়েন্স, ওকে। আর এর পাশাপাশি ফ্যামিলিতে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী খাচ্ছে, চা করছে, গল্প করছে, মানে যে বিষয়বস্তুগুলো রয়েছে। এদিকে তাদের মধ্যে কেউ আবার বাইরে ঘুরতে যাচ্ছে, চলো আমরা গ্রামটা ঘুরে দেখি বা জঙ্গলটা ঘুরে দেখি, এরকম একটা মানে একটা গানের মধ্যে যতগুলো এলিমেন্টস রাখছে শর্ট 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 কাট কাট করে একদম পুরো অন্য আরেকটা সিনেমার, এই সিনেমার ভেতরে আরেকটা সিনেমা মনে করে যে দেখতেছি। এই একটা গানের মধ্যে অনেক সুন্দর করে জিনিসটা প্রেজেন্ট করছে ভাই, বলে বোঝানোর মতো না। আপনারা যান এই সিনেমাটা দেখেন, আমি আপনাদের ব্যক্তিগতভাবে রিকমেন্ড করবো এই সিনেমাটা দেখার জন্য। সিনেমাটা একদম পুরো মাখন টাইপের, এই 2025 সালের শুরুর দিকে এই সিনেমাটা আমি মনে করবো যে বেস্ট এখন পর্যন্ত। এরপরে কোন সিনেমা এরকমটা আমাকে ভালো লাগাবে আমি জানি না, তবে এই সিনেমাটা 2025-এর মধ্যে বর্তমান সময়ে এসে আমার কাছে অন্যরকম লেগেছে। দ্যাটস ইট। তো অবশ্যই আপনাকে দেখতে হবে সিনেমাটা, আর কমেন্ট করে জানেন আপনারা যারা দেখেছেন তাদের কেমন লেগেছে, যারা দেখেন অবশ্যই তারা দেখবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম পাশাপাশি শেয়ার করে। বাই।